তো নারুতো অ্যানিমের ওয়ান অফ দ্য ইম্পর্টেন্ট পার্ট হইতেছে চাকরা। আর আমরা জানি নারুতো অ্যানিমেতে টোটাল 5 ধরনের চাকরা নেচার রয়েছে, যেমন উইন্ড রিলিজ, ওয়াটার রিলিজ, ফায়ার রিলিজ, লাইটনিং অ্যান্ড আর্থ রিলিজ। আর প্রত্যেকটি শিনোবি তার জন্মের পর থেকেই এক বা একাধিক চাকরা নেচার হোল্ড করে। তবে তুমি কি জানো এই সকল চাকরা নেচারের পাওয়ারফুল ইউজার্স কারা? সো আজকের ভিডিওতে আমি নারুতো অ্যানিমের প্রত্যেক প্রকার সকল প্রকার চাকরা নেচারের টপ 3 স্ট্রংগেস্ট মেম্বার নিয়ে কথা বলবো এন্ড তাদের র্যাঙ্ক করব ফ্রম উইকেস্ট টু স্ট্রংগেস্ট। আর সবার শেষে এমন কিছু শিনোবিদের নিয়ে কথা বলবো যারা টোটাল 5 প্রকার চাকরা নেচারকে হোল্ড করতে পারতো। সো লেটস বিগিন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না ভাই। তো ফার্স্টে কথা বলা যাক আর্থ রিলিজ নিয়ে। আর্থ রিলিজ 5 টাইপস অফ চাকরা নেচারের মধ্যে একটি, যা সাধারণত ডিফেন্সিভের জন্য ব্যবহার করা হয়, যদিও এর বেশি ইউজারদের দেখানো হয়নি। হাউএভার এই নেচারের ইউজাররা পুরো এনভায়রনমেন্টকে কন্ট্রোল করতে পারে। সো এখন কথা বলা যাক এর টপ 3 ইউজারদের নিয়ে, যেখানে নাম্বার 3-তে আসে কিৎসুচি। তো কিৎসুচি একজন হাই স্কিল্ড হিডেন স্টোন শিনোবি, যে 3rd সুচিকাগে অনুকির ছেলে। তো তার পাওয়ারের কথা বললে 4th গ্রেড নিনজা ওয়ারে সে তার আর্থ ওয়াল দিয়ে কেডো স্ট্যাচুকে থামিয়ে দিয়েছিল। তাছাড়াও টেল বিস্ট বোমকেও সে লাস্ট স্টেজ পর্যন্ত ডিফেন্স করার চেষ্টা করছিল, যেটা কিনা ভালোই ছিল। সো নাম্বার 2-তে আসে মো। আর আমরা জানি সেকেন্ড সুচিকাকে মো কতটা ব্রোকেন পাওয়ারফুল ছিল, যে কিনা নিজের সময়ের সবচেয়ে পাওয়ারফুল কাগে ছিল, যে আর্থ রিলিজের পাশাপাশি ডাস্ট রিলিজকেও ইউজ করতে পারতো আর নিজেকে ইনভিজিবলও করে নিতে পারতো। আর ফার্স্ট পজিশনে আসে আমাদের অনুকি চাচা। তো অনুকিকে সবচেয়ে স্ট্রংগেস্ট আর্থ রিলিজ ইউজার বলা হয়, যার এবিলিটিস প্রায় মৌয়ের মতোই। প্লাস সে উঠতে পারতো অ্যান্ড 4th গ্রেড নিনজা ওয়ারে সে মা তারাকেও টক্কর দিছিল, এমনকি সাসকেকে সে প্রায় মেরেই ফেলছিল। তাই নো ডাউট সে সবচেয়ে পাওয়ারফুল। সো নেক্সট কথা বলা যাক ওয়াটার রিলিজ নিয়ে। তো ওয়াটার রিলিজ এমন একটা চাকরা নেচার যা সাধারণত উচিহাদের কাউন্টার করার জন্য এক্সিস্ট করতো, যেটার বহু পাওয়ারফুল ইউজার রয়েছে। তবে টপ 3 কথা বললে সেখানে নাম্বার 3-তে আসে সেকেন্ড মিজুকাকে কেনগেটসু হোজুকি, যাকে সবচেয়ে পাওয়ারফুল মিজুকাকে বলা হয়ে থাকে, যে ওয়ান অফ দ্য ইউনিক অ্যান্ড ডেডলি ডেঞ্জারাস ইউজার। আর সেকেন্ড পজিশনে আসে কিসামে। কিসামে ওয়াটার রিলিজের সবচেয়ে ভার্সেটাইল ইউজার, যে বহু পাওয়ারফুল অ্যান্ড স্ট্রং এর জুৎসু ইউজ করতে পারতো। এমনকি কিসামেকে টেইললেস টেইল বিস্ট বলা হয়ে থাকে, যে কিনা একটি টেইল বিস্টের সমান চাকরা হোল্ড করতো। সো নাম্বার 1-এ আসে তোবিরামা। হ্যাঁ, তোবিরামা সেনজু নো ডাউট নাম্বার 1 ডিজার্ভ করে। আফটার অল সে এমন একটা সময় উচিয়াদের সাথে টক্কর নিয়েছিল যখন তারা তাদের ডোমিনেশনের পিকে ছিল। তাছাড়াও কৃপি তোবিরামা নানা পাওয়ারফুল জুৎসু ইউজ করতে পারতো অ্যান্ড ইনভেন্টও করেছিল, লাইক শ্যাডো ক্লোন, ফ্লাইং রাইজিন, রিঅ্যানিমেশন জুৎসু সহ আরো অনেক। তার ওয়াটার রিলিজের পাওয়ার কথা বললে তার ড্রাগন অ্যাটাক ছিল ওয়ান অফ দ্য ব্রোকেন কাউন্টার অ্যাটাক। আর তাছাড়াও সে এমন পরিস্থিতিতে ওয়াটার রিলিজ ইউজ করতে পারতো যখন দূর দূরান্ত পর্যন্ত কোনো পানির সোর্স ছিল না। তাই নো ডাউট সে খুবই পাওয়ারফুল। সো নেক্সট কথা বলা যাক লাইটনিং রিলিজ নিয়ে। সো লাইটনিং রিলিজ ইউজাররা তাদের নিজেদের চাকরাকে লাইটনিং এর কনভার্ট করে নেয়, আর যার ফলে তারা বহুগুণ ফাস্ট হয়ে যায়। সো এর টপ 3 ইউজারের কথা বললে সেখানে নাম্বার 3-তে আসে 4th র্যাঙ্কে এ, যাকে সেকেন্ড ফাস্টের শিনোবি বলা হয়ে থাকে, যা লাইটনিং আর্মার একটা টেইল বিস্ট থেকেও পাওয়ারফুল। তাছাড়াও তার পাওয়ার কথা বললে সে কাগে সামিটের সময় সাসকে এর 12টা বাজিয়ে দিয়েছিল, এমনকি নারুতো তার কেসিএ মোড নিয়েও তাকে পাস করতে হিমশিম খাইতেছিল। অ্যান্ড সেকেন্ড পজিশনে আসে থার্ড রাইকাগে নিজের সময় ওয়ান অফ দ্য স্ট্রংগেস্ট শিনোবি ছিল, যে কিনা একাই 10,000 প্লাস শিনোবির সাথে ফাইট করছিল, এমনকি 8 টেল বিস্টকেও হারিয়ে দিয়েছিল। তাই নো ডাউট সে ভালো স্ট্রং ছিল। অ্যান্ড ফার্স্ট পজিশনে আছে নান আদার দেন নারুতোর বয়ফ্রেন্ড সাসকে। কাকাশি থেকে শেখা চিদোরিকে সাসকে আরো আপডেট করে ডেডলি বানিয়ে দিয়েছিল, যেটার মাধ্যমে ওরোচিমারুকে হারিয়ে দিয়েছিল, যদিও ওরোচিমারু অসুস্থ ছিল। আর সাসকের সবচেয়ে পাওয়ারফুল লাইটনিং জুৎসু হইতেছে কিরিন, যেটা সে ম্যাগের সাথে কম্বাইন করে ইউজ করতে পারতো, যা খুবই ডিস্ট্রাকটিভ। তাছাড়াও সে তার ইন্দ্রা আর্মার অ্যান্ড লাইটনিং এর সাথে আমাতারস কম্বাইন করে ইউজ করতে পারতো। তাই নো ডাউট সে সবচেয়ে পাওয়ারফুল। সো নেক্সট কথা বলা যাক
উইন্ড রিলিজ নিয়ে। তো উইন্ড রিলিজ নারুতো অ্যানিমের লং ডিস্টেন্স অ্যাটাকের সবচেয়ে পাওয়ারফুল চাকরা টাইপ, যার টপ 3 ইউজারের কথা বললে সেখানে নাম্বার 3-তে আসে তেমারি। আই নো অবাক হয়ে গেছো, বাট তেমারি ভালোই পাওয়ারফুল ছিল, যে তার ফ্যান সুইং ইউজ করে পুরো একটা ফরেস্টকে ডিস্ট্রয় করতে পারতো। তাছাড়াও সে কামাতারি সামান করে তার উইন্ড অ্যাটাককে আরো ডেডলি করে তুলতে পারতো। সেকেন্ড আসে আমাদের ডাস্টবিন ডানজো। হ্যাঁ, ডান্স একজন ভালোই পাওয়ারফুল ইউজার ছিল, যদিও তার ক্যারেক্টারটা ভালো ছিল না। তার পাওয়ারের ঝলক আমরা সাসকের সাথে ব্যাটেলে দেখেছিলাম, যেখানে সে তার ম্যাক্সিমাম ডেডলি অ্যাটাক গুলোকে রিলিজ দিয়েই অ্যাটাক করেছিল। প্লাস সে একটি জায়ান্ট এলিফ্যান্ট বাঘু সামান করছিল, যেটা খুবই ডিস্ট্রাকটিভ ছিল। এন্ড নাম্বার 1-এ আসে আমাদের নারুতো উজুমাকি। হ্যাঁ, নারুতো নো ডাউট এই অ্যানিমের সবচেয়ে পাওয়ারফুল ক্যারেক্টার, বাট উইন রিলিজের ইউজার কথা বললে নারুতোর রাসেন শুরিকেন ওয়ান অফ দ্য ব্রোকেন জুৎসু ইন ইন্টার নারুতো। এমনকি সে তার রাসেন শুরিকেনকে আরো টেল বিস্টের চাকরার সাথে কম্বাইন করে আরো ব্রোকেন বানায় নিয়েছিল। সো লাস্টে আসে আমাদের ফায়ার স্টাইল, আর এটি এমন একটা স্টাইল যেখানে সবচেয়ে বেশি ওভার পাওয়ার্ড ক্যারেক্টারগুলো রয়েছে। তবে টপ 3 কথা বললে সেখানে নাম্বার 3-তে আসে ইতাচি উচিহা। হ্যাঁ, ইতাচি উচিহা একজন জিনিয়াস অ্যান্ড চাইল্ড অফ প্রোডিজি ছিল, যে খুব ছোটবেলাতেই পাওয়ারফুল জুৎসুগুলো মাস্টার করে নিয়েছিল। তবে তার ফায়ারবল জুৎসুর কথা বললে সেটা খুবই ভালোই পাওয়ারফুল ছিল, যদিও সে তার পিকে পৌঁছানোর আগেই ইল হয়ে যায়। সো নেক্সট আসে তারই ভাই সাসকে উচিহা। হ্যাঁ, সাসকের পাওয়ারের আন্দাজ আমরা আগে এক্সপ্লেন করে নিয়েছিলাম, আর সে নো ডাউট ইতাচি থেকে ভালো এগিয়ে ছিল, বিকজ তার কোনো লিমিটেশনই ছিল না ইতাচির মতো। আর তার ফায়ার স্টাইলের পাওয়ারের কথা বললে, যেটা ওয়ান অফ দ্য ডিস্ট্রাকটিভ জুৎসু ছিল পুরো নারুতো অ্যানিমের মধ্যে। অ্যান্ড নাম্বার 1-এ আসে গোস্ট অফ দ্য উচিহা মাদারা উচিহা। আর মাদারাকে ছাড়া কোনো লিস্ট তো কল্পনাই করা যায় না। মাদারার পাওয়ার সম্পর্কে আমার এক্সপ্লেন করাই লাগবে না, বিকজ আমরা সকলে জানি সে কতটা পাওয়ারফুল। তবে তার ফায়ার স্টাইলের কথা বললে, 4th গ্রেড নিনজা ওয়ারে মাদারার ফায়ারবল জুৎসুকে থামানোর জন্য ডজনের উপর শিনোবিদের ওয়াটার স্টাইল ইউজ করা লাগছিল, তাই আমরা বুঝতেই পারি সেটা কতটা ডিস্ট্রাকটিভ। সো এখন কথা বলা যাক এই ভিডিওর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট নিয়ে, যেটা হইতেছে এমন সকল ক্যারেক্টার নিয়ে যারা সকল প্রকার চাকরা নেচার ইউজ করতে পারতো। আর এই লিস্টে সবার ফার্স্টেই আসে হিরোজেন সারুদোবি। হ্যাঁ, আমাদের বাউটা হিরোজেন সকল প্রকার চাকরা নেচার ইউজ করতে পারতো। অ্যান্ড দেন আসে আমাদের কাকাশি হাতাকে। হ্যাঁ, কপি নিনজা কাকাশি হাতাকে তার শারিঙ্গানের মাধ্যমে সে 5 টাইপস অফ চাকরা নেচার ইউজ করতে পারতো। অ্যান্ড দেন আসে আমাদের গড অফ শিনোবি হাশিরামা সেনজু। হাশিরামা সেনজু 5 টাইপস অফ চাকরা নেচার প্লাস উড স্টাইলকেও ইউজ করতে পারতো। অ্যান্ড তার ভাই তোবিরামা সেনজু 5 টাইপস অফ চাকরা নেচার ইউজ করতে পারতো। আর লাস্ট বাট নট দ্য লিস্ট মাদারা উচিহা। হ্যাঁ, মাদারা উচিহাও 5 টাইপস অফ চাকরা নেচারকে ইউজ করতে পারতো। সো এই ছিল আজকের ভিডিও। তো তোমার কাছে কি মনে হয় কোন ক্যারেক্টারটা সবচেয়ে বেশি পাওয়ারফুল ছিল, আর তোমার ফেভারিট কে সেটা কমেন্টে জানাও। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না ভাই।